হাই বন্ধুরা, আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত। আজকের ভিডিওটি হলো টোকিও রেইনবো ব্রিজের পাশে হামামাচো একটি পোর্ট আছে। এই পোর্ট থেকে বোটে করে আমি আসাকুসা পর্যন্ত যাব, তারই কিছু খণ্ডচিত্র আমি আপনাদের দেখাবো আজকে। তো যাই হোক, দুটোই হলো জাপানের খুবই ফেমাস টুরিস্ট স্পট। আর বোটে করে যাওয়ার সময় দু সাইডের যে দৃশ্য জাস্ট অসাধারণ। তো চলুন দেখি। Turning